আওয়ার হিস্টোরিক্যাল অ্যান্ড বিউটিফুল বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের বাবুই পাখিটি নিয়ে। পাখিটির ইংরেজি নাম হলো Weaver bird. আর বৈজ্ঞানিক নামটি হলো Ploceus benghalensis. Ploceus benghalensis. বাবুই পাখির মাথার চাঁদি সোনালী হলুদ রঙের হয়ে থাকে, কান ও গলা হালকা বাদামি রঙের হয়ে থাকে, ঘাড় ধূসর ও গলা সাদা। এদের পেট ফিকে সাদা, যাতে হালকা বাদামি বা হলদে ছোঁয়া থাকে, আর পিঠ ক্যালচে এবং লম্বা লম্বি দাগ থাকে। পাখিটি লম্বায় 14 থেকে 15 সেন্টিমিটার এবং দেহের ওজন 18 থেকে 20 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। বাবুই পাখির বাসা উল্টানো কলসির মতো দেখতে। বাসা বানানোর জন্য এরা খুব পরিশ্রম করে থাকে। ঠোঁট দিয়ে ঘাসের আস্তরণ ছড়ায় এরা। পাখিটি পেট দিয়ে ঘষে তাদের বাসা পলিশ করে এবং গোল মসৃণ বাসা তৈরি করে। এরা এদের ডিম রাখার জন্য খুব সুন্দর একটি জায়গা তৈরি করে এবং এদের বাসার প্রবেশ পথটি খুব সুন্দরভাবে তৈরি করে। কথিত আছে রাতে বাসায় আলো জ্বালানোর জন্য বাবুই পাখি জোনাকি ধরে এনে গাজে। পাখিটি একই জায়গায় সচরাচর 2 থেকে 5টি বাসা বা কলোনি তৈরি করে। পুরুষ পাখি বাসা বানানোর অর্ধ সমাপ্ত বাসা স্ত্রী পাখি পরখ করতে আসে। পছন্দ হলে পাখিটি জোর বাঁধে। এরা সাধারণত কাটা জাতীয় বৃক্ষে বাসা বানায়। আহার সংগ্রহ সুবিধা হয় এমন স্থান নির্বাচন করলে। বাবুই পাখির গ্রীষ্মকালে প্রজনন ঋতু অর্থাৎ মে থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তখন এরা নদী বা জলধারের আশেপাশে উঁচু ঘাসে 25 সেন্টিমিটার লম্বা কিছুটা ডিম্বাকার বাসা তৈরি করে। স্ত্রী বাবুই পাখি 2 থেকে 4টি সাদা ডিম পারে। প্রায় 2 সপ্তাহের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো 1 মাসের মধ্যে উঠতে শিখে যায়। বাবুই পাখি সাধারণত খুঁটে বিভিন্ন ধরনের বীজ, ধান, পোকা, ঘাস, উদ্ভিদের পাতা, ফুলের মধু, রেণু ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে থাকে। পাখিটি বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। বাংলাদেশের বাংলা ও দাগি বাবুই পাখির প্রজাতি বিলুপ্তের পথে, তবে দেশি বাবুই পাখি বাংলাদেশের সব জায়গায় এখনো দেখতে পাওয়া যায়। দেশের গ্রাম অঞ্চলে তাল, নারিকেল, খেজুর গাছে এরা দলবদ্ধভাবে বাসা তৈরি করে। এরা সাধারণত মানুষের কাছাকাছি বসবাস করে, তাই দেখা যায় এদের বাসা মানুষের হাতের নাগালে মাত্র 5 থেকে 6 ফুট উপরে থাকে। ফলে অনেকে অসচেতন হয়ে মানুষদের বাসা ভেঙে ফেলে। এ কারণে এদের সংখ্যা রহস্যজনক হারে কমে যাচ্ছে। এটি বাংলাদেশের খুব সুন্দর একটি পাখি। বিভিন্ন কবির কবিতাতে এই পাখির কথা উল্লেখ রয়েছে। তাই আমাদের এই পাখিটি সম্পর্কে সচেতন হতে হবে, না হলে এই পাখিটি বিলুপ্তের দিকে চলে যাবে। তাই এই পাখিটি মারা এবং এই পাখিটির বাসা ভাঙা থেকে আমরা সবাই বিরত থাকি। এই পাখিটি এবং পাখিটির আচার আচরণ আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।